রবিবার সকালে দিশারি সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির উদ্যোগে আত্রাই নদীর পাখি শীর্ষক সমীক্ষা শুরু হয়। এদিন থেকে এই দুটি সংগঠনের সদস্যরা ক্ষুদিরাম মোড়ে জমায়েত হয় সাইকেল নিয়ে ডাঙ্গি সীমান্তে গিয়ে আত্রাই নদীর পাখি শীর্ষক সমীক্ষা শুরু করে। এদিনে আত্রাই নদীর পাখি শীর্ষক সমীক্ষায় গাইড হিসেবে উপস্থিত ছিলেন দিশারি সংকল্পের পাখি বন্ধুপ্রেমী সৌমেন সরকার। সেই সমীক্ষায় উপস্থিত ছিলেন দিশারি সংকল্পের অন্যান্য সদস্যরা। বিভিন্ন পর্যায়ে পাখি সমীক্ষার কাজ করা হয়। কাজটি শেষ হওয়ার পর একটি পুস্তিকা আকারে এটি প্রকাশ করা হবে বলে জানানো হয় সংস্থার পক্ষ থেকে। নদীর পার ভালো না থাকলে পাখিরা ক্ষতিগ্রস্ত হয়। ডাঙ্গি এলাকায় আজ আত্রাই নদীর পক্ষে এবং পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত পাখি পাওয়া গিয়েছে সেগুলি হলো স্যান্ড মার্টিন, লিটল রিং, প্লাভার, গ্রিন স্পাইড ব্রাইট, হোয়াইট ব্রেস্টাস কিংফিশার, গ্রিন বি ইস্টার স্পিড বার্ড, ট্রিগার ফ্লাইগাচা সহ অন্যান্য প্রজাতি। আজ 18 ফেব্রুয়ারি দিশারি সংকল্প ও বালুরঘাট সাইকেল কমিউনিটির উদ্যোগে আমরা ডাঙ্গি সীমান্তে এসে উপস্থিত হয়েছি। ডাঙ্গি সীমান্তে আত্রাই নদীবক্ষে আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট পরিবেশ চিন্তক তুহিন সুব্রমণ্ডল ও বিশিষ্ট অধ্যাপক পাখি বিশেষজ্ঞ সৌমেন সরকার। সৌমেনবাবুর মাধ্যমে আমরা আত্রাই বক্ষে অনেক বিপন্ন পাখিকে চিনেছি, তাদের জীবনযাপন পদ্ধতি, তাদের বাসা নির্মাণ, তারা কিভাবে শিকার করে সে সম্পর্কে জেনেছি। দিশারি সংকল্প ও বালুরঘাট সাইকেল কমিউনিটি এই বিপন্ন পাখি সম্পর্কে আরও আগামী দিনে কাজ করবে।